যাই হোক, এই ভিডিওতে আমি আর কোনো কথা বলবো না, আমি শুধু দেখাবো। আপনারা শুধু দেখেন যে কি দেখতেছেন এই সিকিমের পার্বত্য অঞ্চলে। তো আমি কিন্তু কথা এখানেই ফুল স্টপ দিয়ে দিলাম, শুধু ভিডিও দেখবেন। আর আমাদের জোহার স্যারের মুভির রিভিউ 80-তে 80ও না এই মুভির। তো তারপরে কি হয় জোহার স্যার, মুভির রিভিউ বলেন। তারপরে মুভিটা দেখেন, ভালো লাগে, ধৈর্য নিয়ে দেখতে হইব। সাদা কালো তো, স্কুল মনে এটা দেখছেন, গভর্নমেন্ট টাইমের এই পাহাড়ের মধ্যেও স্কুল। হ্যাঁ, দেখলেন না দুর্ঘটনা কত কিছু আছে বাচ্চাদের, অনেক টিচারদের। এবং এই যে বরফের সংখ্যা কিন্তু বাড়তেছে, এগুলো কিন্তু গাছের উপর পড়ছে না, বরফ না পাথরের উপরে, গাছ মাটি গাছেই। মাথা মায়া যাবো সামনে না, পাহাড়ের আমরা ফার্স্ট হয়ে যাই গিয়া না, একসাথেই যাই। বসে কি জানো এটা চিন্তা নিতে পারবো না। ওই তিনটা গাড়ি চাই, হ্যাঁ কি হয়েছে তাতে কারেন্টের তারগুলো কিভাবে গেছে দেখছেন, কারেন্টের লাইনগুলো। হ্যাঁ, সুইসের ব্লগ দেখে সুইজারল্যান্ডে, হ্যাঁ ওদের এরকম পাহাড়, বুঝছেন, কিভাবে পাহাড়ের মধ্যে ট্রেনের ব্যবস্থা করছে, ট্রেন চমৎকার সে ব্যবস্থা। এখানে চাইতেও উন্নত। আমারও খুব ইচ্ছা যে আমি জীবনে একবার হলেও চেষ্টা করি সুইজারল্যান্ড যাবো। সেই লেভেলের